হ্যালো বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কোনো শিশুর অথবা আপনার পরিচিত যে কোনো কারো কি দীর্ঘদিন যাবৎ কাশির সমস্যা দেখা গিয়েছে? রাতে এই কাশির মাত্রার প্রকোপ বেড়ে যায়। দিনের বেলা অল্প পরিসরে কাশি চলে, কিন্তু রাতে কাশি বৃদ্ধি পায়। এই কাশির জন্য হয়তো বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধ অথবা বিভিন্ন ধরনের কাশির সিরাপ খেয়েছেন, কিন্তু কাশি কোনোভাবেই কম হচ্ছে না। অনেক দিন যাবৎ এই কাশির সমস্যায় ভুগছেন। এই কাশির কারণে রাতের ঘুম হচ্ছে না। এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন। আপনি সহ আপনার পরিচিত ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো কারো যত দীর্ঘদিনের পুরাতন কাশি যা রাতে বৃদ্ধি হয়, এই কাশি যদি স্থায়ীভাবে খুব দ্রুতই হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে রাতে কাশি বৃদ্ধি পাওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলবো, শুধু একটি হোমিও ওষুধ বলবো। এই ওষুধটি আপনি সহ ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তি সেবন করিলে এই রাতে বৃদ্ধি হওয়া কাশি খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস 20 চ্যানেলের পক্ষ থেকে। আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। কাশি এটি শ্বাসতন্ত্রের একটি অতি সুপরিচিত রোগ। কাশির সমস্যায় বছরে 2-1 বার ভোগে না এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। সাধারণত কাশি দেখা দিলে বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধ বা কাশির সিরাপ খেলে অনেক ক্ষেত্রে কাশি সেরে যায়, কিন্তু অনেকের ক্ষেত্রে এই কাশি কোনোভাবেই সারে না। কাশির প্রকোপ দিন দিন বাড়তেই থাকে। অনেক দিন যাবৎ, এমনকি অনেকেই আছে 1 মাস 2 মাস বা 3 মাস যাবতও এই কাশির সমস্যায় ভুগছে। কোনো রকম কোনো সঠিক সুচিকিৎসা পাচ্ছে না। কাশির প্রকোপ রাতে বৃদ্ধি পাচ্ছে, রাতের ঘুম কম হয়ে যাচ্ছে এই কাশির কারণে। বাংলায় একটা প্রবাদ রয়েছে, যেটা কাজের ভিতর চাষ আর রোগের ভিতর কাশ। এই কাশি নির্মূল করা অনেকটা কষ্টসাধ্য। সঠিক লক্ষণ কারণ বিবেচনা করেই হোমিও ওষুধের দ্বারা এই পুরাতন কাশি নির্মূল করা প্রত্যেকেরই উচিত। আর এই দীর্ঘদিনের রাতে বৃদ্ধি পাওয়া কাশি সঠিক হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুত নির্মূলের লক্ষ্যে মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এই রাতে বৃদ্ধি পাওয়া কাশির সাধারণত নির্দিষ্ট কোনো বয়স নাই। ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই রাতে বৃদ্ধি হওয়া কাশি হতে পারে। রাতে কাশির প্রকোপ বৃদ্ধি পাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং স্বল্প কিছু কারণ বলবো। যেমন সাধারণত শ্বাসতন্ত্রের গোলযোগের কারণেই এই রাতে কাশি বৃদ্ধি পায়। এছাড়াও ব্রঙ্কাইটিসের কারণেও রাতের কাশি বৃদ্ধি পায়। এছাড়াও যাদের গ্যাস, অ্যাসিডিটি বা গ্যাস অম্বলের সমস্যা রয়েছে, তাদেরও রাতে এই কাশি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও যারা সারা দিন ধরে ধুলাবালি বা ময়লা আবর্জনার ভেতর কাটায়, অর্থাৎ রাস্তায় চলাফেরার সময় যাদের অতিরিক্ত মাত্রায় ধুলাবালি মুখে লাগে, নিঃশ্বাসের সঙ্গে শ্বাসতন্ত্রে প্রবেশ করে, তাদেরও রাতে কাশি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও যাদের অত্যন্ত পরিমাণ অ্যালার্জির সমস্যা, এই অ্যালার্জির কারণেও রাতে কাশি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও অ্যালার্জি জাতীয় খাদ্য খাবার বেশি সেবন করলে রাতের কাশিও বৃদ্ধি পেতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই রাতে কাশি বৃদ্ধির সমস্যায় ভুগছে, এ সকল ব্যক্তিদের অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হবে। তো আমি এখানে যে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলবো, এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে, যেমন রাতে ঘুমানোর সঙ্গে সঙ্গে কাশির প্রকোপ অনেকটা বেড়ে যায়। কখনো মাঝরাত্রে কাশির প্রকোপ বৃদ্ধি পায়, কখনো প্রথম রাত্রে কাশির প্রকোপ বৃদ্ধি পায়। বালিশ মাথার নিচে দিলেই কাশি শুরু হয়ে যায়। রাতের বেলা কাশির প্রকোপ বেশি থাকে, কিন্তু দিনের বেলাও কাশি চলতে থাকে, কিন্তু দিনের বেলা কাশির মাত্রা কম থাকে। কাশির সঙ্গে তেমন একটা সর্দি ঝরে না, কিন্তু কাশিটা অনেকটা শুকনো ঢবঢবে আওয়াজের মতো হতে থাকে। যখন কাশি শুরু হয় তখন কাশি অনবরত চলতে থাকে। কিছু সময় পর কাশি কম হয়ে গেলে একটু স্বস্তি লাগে, কিন্তু আরও কিছুক্ষণ পর পুনরায় আবার কাশি দেখা যায়। কাশি অনবরত চলতে থাকে। রাতে ঘুমালে কাশির প্রকোপে ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙলেই অনেকগুলো কাশি হতে থাকে, তারপর কাশি কম হয়ে যায়, পুনরায় আবার ঘুম আসে, কিন্তু আবার ঘুম ভেঙে কাশি শুরু হয়ে যায়।
এই কাশি 2 মাস 3 মাস বা তারও বেশি সময় ধরে এই কাশির সমস্যা চলতে থাকে। কাশির কারণে বুকে ব্যথা, মাথা যন্ত্রণা, ঘাড়ে ব্যথা বা বিভিন্ন ধরনের রোগের উপসর্গ দেখা যায়। হয়তো আগে এই কাশির জন্য আপনি বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে কাশি শুকিয়ে গিয়েছে, এখন শুকনো কাশি হয়ে কাশি রাতে বৃদ্ধি পাচ্ছে, এমনটা অনুভব হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বললাম, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই রাতে বৃদ্ধি কাশি হওয়ার সঙ্গে মিল থেকে থাকে, তাহলে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করিতে পারেন। ওষুধটি হচ্ছে ডুরাসেরা 30। এবার আমি এই ডুরাসেরা 30 এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করানোর নিয়ম সম্পর্কে বলবো। এই ডুরাসেরা 30 এই হোমিওপ্যাথি ওষুধটি শিশুদের ক্ষেত্রে 1 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার আগে সেবন করাতে হবে যে সকল শিশুদের বয়স 10 বছরের নিচে তাদের ক্ষেত্রে। এবং কাশির প্রকোপ অত্যন্ত চলতে থাকলেও ওষুধ চলাকালীন সময়ে সেই কাশির প্রকোপের মুহূর্তে আবারও 1 ফোঁটা সেবন করাতে পারেন। অর্থাৎ 1 ফোঁটা করে দিনে 3 বার শিশুদের ক্ষেত্রে সেবন করাতে হবে এবং কাশির প্রকোপ বেড়ে গেলে সেক্ষেত্রে প্রয়োজনে সেই মুহূর্তে আরও 1 ফোঁটা সেবন করাতে পারেন। এই নিয়মে কমপক্ষে 10 থেকে 15 দিন সেবন করালে যে কোনো শিশুরই যত দীর্ঘদিনের এই রাতে বৃদ্ধি হওয়া কাশির সঙ্গে মিল থাকুক না কেন, সেই কাশি স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে বয়স্কদের ক্ষেত্রে এই ডুরাসেরা 30 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে 2 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে এবং কাশির প্রকোপ কোনো সময় চলতে থাকলে সেই মুহূর্তে আবারও 2 ফোঁটা সেবন করাতে হবে। তাহলে যে কোনো বয়স্ক ব্যক্তিরই রাতে বৃদ্ধি পাওয়া কাশি স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ডুরাসেরা 30 এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও যদি কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজনে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমার ফোন নাম্বার দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।